শেষ বিকেলের সূর্যের মতো আমিও একদিন হারিয়ে যাব সন্ধ্যার বাতিঘরের অতল গহরে। রয়ে যাবে তার তপ্ত উষ্ণতার ছোঁয়া। হয়তো খুঁজবে তুমি আবারও ভরা গ্রীষ্মে, সেই তপ্ত উষ্ণতায় শুকনো পাতার বাজে বাজে। আবার বসন্ত আসবে, প্রকৃতি সাজবে নিজেকে গাঢ় লাল, হলুদ, কৃষ্ণচূড়া ফুলে। হয়তো তুমিও সেদিন বাসন্তী রঙের রৌদ্রের ছায়াপথে হাঁটবে, আনমনে খুঁজবে আমি নামক অবহেলিত বাসন্তী, গোধূলির হারিয়ে যাওয়া অবয়ব। কিন্তু চলে যাওয়া গোধূলি কি আসে ফিরে সেই চিরচেনা মিষ্টি রৌদ্রের হাসি হয়ে? হ্যাঁ, গোধূলি সাজে প্রতিনিয়ত, কিন্তু নতুন রূপে, নতুন নতুন রৌদ্রের লুকোছুরি আলোর রূপে। তেমনি করেই সেই অবহেলিত গোধূলি বাসন্তী রঙে রঙিন হয়ে আসবে না আর ফিরে, পুরাতন রূপে তোমাকে রাঙাতে। এই যে পাতা ঝরা মৌসুম, শীত শীত আমেজ, উষ্ণতা পেতে করেছ কত শত অগ্নিদহ, কিন্তু উষ্ণতায় মাখা সেই ওম ওম আদলের সান্নিধ্য কি পাও? এতটা তপ্ততার মাঝেও গুটিসুটি হয়ে খুঁজেছ তুমি প্রিয়সীর সেই উষ্ণ আলিঙ্গন। এখন আর চাইলেও ফিরে পাবে না ফেলে আসা বসন্তের প্রথম প্রহরে হাস্যোজ্জ্বল মুখের দর্শন। অবহেলায় যাকে হারিয়েছ পাবে না খুঁজে কোথাও, অভিযোগনামা দাখিল করেও। হারিয়ে যাওয়া সমন জারি করে আসবে না ফিরে শত শত দেওয়াল লিখনে। যতই আন্দোলনের জোয়ারে ভাসাও প্রেস ক্লাবের চত্বর, পাবে না ফিরে হারিয়ে যাওয়া অমূল্য সে প্রিয় সুহাসিনীর কুকিল কণ্ঠিত প্রিয় বলে সম্ভাষণ। হ্যাঁ, এমনি করেই একদিন তুমি বুঝবে অবহেলা কাকে বলে। এই যেন এক পেয়ালা বিষের সীসা, অমৃত ভেবে নিজের মধ্যে শুষে নেওয়ার যন্ত্রণা। এভাবেই প্রতিনিয়ত অনুশোচনায় দীর্ঘশ্বাস হয়ে রবে ফিরে না আসা বসন্ত।